এটা হলো আমাদের সমুদ্রগড় স্টেশন। এখান থেকে প্রতিদিনই লোকাল ট্রেন চলে এবং কটার দিকে কটা পর্যন্ত চলে হাওড়া, সেটাই টাইম টেবিল আপনাদের আজকে জানিয়ে দিচ্ছে এই ভিডিওতে। ভোর 4:35-এ সমুদ্রগড় স্টেশন থেকে ট্রেনটি ছাড়ে এবং হাওড়া জংশনে গিয়ে থামে, সেটা 6:55 এবং দ্বিতীয় ট্রেন সমুদ্রগড় থেকে ছাড়ে 6:32 এবং হাওড়া জংশনে গিয়ে সেটা পৌঁছবে 8:43 এবং দিনের তৃতীয় নম্বর ট্রেন 7:14 সমুদ্রগড় প্ল্যাটফর্ম থেকে ছাড়বে এবং হাওড়া জংশনে 9:25 পৌঁছবে 2 নম্বর প্ল্যাটফর্মে। এবার দিনের চতুর্থ নম্বর ট্রেন সমুদ্রগড় প্ল্যাটফর্ম নাম্বার 3 থেকে 7:54 ছাড়বে, সেটি হাওড়া জংশনে গিয়ে পৌঁছবে 10:20 2 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের সমুদ্রগড় স্টেশন, এটা হলো কালনা কাটোয়া বা হাওড়া কাটোয়া রোডের মধ্যেই পড়ে সমুদ্রগড়। এই সমুদ্রগড়ে আপনারা তাঁতের হাট পেয়ে যাবেন। তাহলে চলো আমরা সামনের দিকে গিয়ে আপনাদের স্টেশনটা পুরোটা দেখাচ্ছি। সমুদ্রগড় স্টেশনের 5ম নম্বর ট্রেন 8:39 সমুদ্রগড় 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে এবং হাওড়া গিয়ে পৌঁছবে 10:55 2 নম্বর প্ল্যাটফর্মে। এবং দিনের 6 নম্বর ট্রেন সকাল 11:22 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে এবং হাওড়া প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছবে দুপুর 2:05 3 নম্বর প্ল্যাটফর্মে। দিনের 7 নম্বর ট্রেন বা 7ম নম্বর ট্রেন 3:40 সমুদ্রগড় থেকে ছাড়বে এবং হাওড়া প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছবে সেটা 6:03। দিনের 8ম নম্বর ট্রেন বা 8 নম্বর ট্রেন 4:24 সমুদ্রগড় 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে এবং হাওড়া জংশনে গিয়ে পৌঁছবে 6:45 1 নম্বর প্ল্যাটফর্মে। দিনের 9ম তথা শেষ ট্রেন সমুদ্রগড় থেকে 8:17 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে এবং হাওড়া জংশনে গিয়ে সেটা পৌঁছবে রাত্রি 10:42 1 নম্বর প্ল্যাটফর্মে। তাহলে আপনাদের ভিডিওটা কীরকম লাগলো? ভালো লাগলে আমার এই চ্যানেল লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন এবং আরও কোন কোন স্টেশনের টাইম টেবিল আপনাদের দরকার সেটা বলে দেবেন কমেন্টের মাধ্যমে। তাহলে আমরা ভিডিওটা চালিয়ে যাচ্ছি এবং ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যাবে।